নমস্কার, আমি বিশ্বজিৎ কুণ্ডু। আমার চ্যানেল ম্যাথ, কবিতা, ট্রাভেলিং অ্যান্ড এটসেট্রাতে স্বাগত জানাই। আজকে আমি আবার একটা ট্রাভেলিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটি হলো সীতা জলপ্রপাত নিয়ে। এই সীতা ফলসটা ঝাড়খণ্ড রাজ্যের রাঁচি ডিস্ট্রিক্টে অবস্থিত। এই সীতা ফলসে নিচ পর্যন্ত পৌঁছাতে গেলে অনেক সিঁড়ি দিয়ে নিচে নামতে হয় এবং সিঁড়িগুলো নামার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হয়। তো আমি এই ভিডিওতে চেষ্টা করেছি পুরো সীতা জলপ্রপাতকেই যাতে ধরা যায়। এই ভিডিওটি আমি শ্যুট করেছি 13/9/2021 সালে। আর কথা বলে দীর্ঘায়িত না করে আমি আমার ভিডিওটি শুরু করছি। তবে শুরু করার আগে আমার অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো আসুন ভিডিওটি দেখা যাক। এখন আমরা চলেছি রাঁচির সীতা জলপ্রপাত অর্থাৎ সীতা ফলসের যাওয়ার পথে। আমাদের সামনে এখন অনেক সিঁড়িগুলো নেমে গেছে সীতা ফলসের নিচ পর্যন্ত। আমাদের খুব সাবধানে সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে।
এখন আবার সিঁড়ি ভেঙে উপরে ওঠার পালা। উপরে ওঠাটা কিন্তু একটু কষ্টকর। তো ভিডিওটি দেখলেন, আশা করি ভিডিওটি দেখে আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে এই রকম আরও অনেক মজাদার ভিডিও দেখবার জন্য আমি অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেল ম্যাথ কবিতা ট্রাভেলিং অ্যান্ড এটসেট্রাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।